গোবিন্দ, আমায় আর একটা হরিতকে এনে দিতে পারো গোবিন্দ? শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা শ্রবণ করি গোবিন্দ ঘোষ হেসলার ভিতর থেকে আর একটা হরিতকে এনে মহাপ্রভুর হস্তে দিলেন। প্রভু, এই নাও, এই নাও প্রভু। মহাপ্রভু গোবিন্দ ঘোষকে ডাক দিয়ে বলেন, গোবিন্দ। হ্যাঁ প্রভু বলো। আগে যখন তোমার কাছে হরিতকে চেয়েছিলাম অনেক দেরি করে দিয়েছিলে, কিন্তু এবার চাইবা মাত্র তুমি কেমন ভাবে দিলে। মহাপ্রভু, হে গৌর সুন্দর, তোমার কষ্টের কথা ভেবে আগে যখন তুমি আমার কাছে হরিতকে চেয়েছিলে অনেক কষ্ট হয়েছিল তোমার। অনেক দূর থেকে আমি জঙ্গলের ভিতর থেকে আনতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই আমি একটা হরিতকে আমার হেসলার ভিতরে রেখে দিয়েছিলাম প্রভু। গোবিন্দ, এ কি করেছো গোবিন্দ? তোমার হৃদয়ের সঞ্চয়ের বাসনা জেগেছে। আমি তোমার মুখ আর দর্শন করতে চাই না গোবিন্দ। তুমি আমার সম্মুখ থেকে চলে যাও, দূরে চলে যাও। মহাপ্রভু, হ্যাঁ গোবিন্দ, যেদিন তুমি আমার সঙ্গে সন্ন্যাসী এসেছিলে আমি তোমাকে ডাক দিয়ে বলেছিলাম, গোবিন্দ রে, সন্ন্যাস ধর্ম মানে কি তুমি জানো? তুমি আমার কাছে বলেছিলে সন্ন্যাস ধর্ম মানে হচ্ছে ত্যাগ। তবে কোথায় গেল তোমার সেই ত্যাগ গোবিন্দ? আমি তোমায় বলছি গোবিন্দ, তোমার মুখ দর্শন করতে আর পারছি না। তুমি আমার সম্মুখ থেকে চলে যাও গোবিন্দ, আমি তোমাকে আর দর্শন করতে পারছি না গোবিন্দ। শোনো গোবিন্দ, আমার একটা কাজ করবে জানো গোবিন্দ? তুমি দেশে চলে যাও। আর দেশে গিয়ে কি করবে জানো? আমার কথা শোনো গোবিন্দ, তুমি দেশে চলে যাও। আরে দেশে ফিরে যাও গোবিন্দ, না হয় সন্ন্যাসী। ওরে বিষয়ে আসক্ত তুমি, ভোগের বিলাসী। আরে দেশে ফিরে যাও গোবিন্দ, না হয় সন্ন্যাসী। বিষয়ে আসক্ত তুমি, ভোগের বিলাসী। আর থাকতে আসা যায় না আশা সন্ন্যাস সাধনে। তুমি ফিরে যাও গোবিন্দ, তোমার মিলান বিলাসে। সন্ন্যাসের পথ হল বন্ধ গোবিন্দ, সন্ন্যাসের পথ তোমার হল বন্ধ। তুমি দেশে যাও গোবিন্দ, সন্ন্যাসের পথ হল বন্ধ। গৌর সুন্দর, আমি তোমার শ্রীপাদ পদে বড় অপরাধ করেছি, তুমি আমায় ক্ষমা করো, আমায় মার্জনা করো প্রভু। আমি বুঝতে পারিনি, আমি যদি সঞ্চয় করে থাকি তোমার জন্য করেছি প্রভু। তুমি এবারের মতো আমায় ক্ষমা করো, আমায় মার্জনা করো গোবিন্দ। তুমি যে অপরাধ করেছো আমি তোমায় কোনোদিন ক্ষমা করতে পারবো না গোবিন্দ। তোমাকে বড় আশা করে তোমাকে এনেছিলাম, জানো গোবিন্দ, তুমি আমার আশার বাসা ভেঙে দিলে। তুমি চলে যাও, তোমার মুখ আমি দর্শন করতে চাই না।
গোবিন্দ আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণখানা ধরে কাঁদছে আর ডেকে ডেকে বলছে, ক্ষমা করো ও গো দয়াল রে, তুমি ক্ষমা করো, ক্ষমা করো মোরে, তোমার চরণ ছেড়ে আমি যাব না আর দূরে রে, প্রাণের বান্ধব রে, ও বান্ধব রে আমার, ক্ষমা করো ওহে